এভরিওয়ান আসসালামু আলাইকুম ইটস মি ফারজানা ফ্রম ভ্লগ উইথ ফার্জ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে করোনার কারণে বাইরেও যাওয়া হচ্ছে না, ভ্লগও করা হচ্ছে না কোনো। চ্যানেলটা যেহেতু ভ্লগের উদ্দেশ্যে খোলা, কিন্তু আলটিমেটলি ভ্লগটাই করা হচ্ছে না। বাসায় বসে বসে তাই যেটুকু পারছি ভিডিও দেখছি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এখানে কিছু মুরগির বাচ্চা আছে আর কিছু পোষা পাখি আছে, তো ওইটা নিয়ে আজকে ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক। মুরগির বাচ্চাগুলো এটা ছোটতে অনেক কিউট ছিল, এখনো আছে। এইটা হচ্ছে অ্যাকুয়ারিয়াম মাছের। এই মাছগুলো এখানে 4 বছর ধরে আছে, মারা যায়নি। আর এটা হচ্ছে আমাদের পোষা পাখি, লাভ বার্ড। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।